আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান কাকন। আজকে আমরা দেখব একটি এমএমসির হেলথ রিপোর্ট খারাপ হলে কিভাবে রিপেয়ার করতে হয়, কিভাবে রিপ্রোগ্রাম করতে হয় এবং সেই সেটটা কিভাবে চালু করা যায়। আসুন আমরা দেখি কিভাবে সেটা রিপেয়ার করা যায় Jtag প্লাজার মাধ্যমে। Jtag প্লাসের সফটওয়্যার ইন্টারফেসটা এখন ওপেন হচ্ছে। এখানে ভোল্টেজের ব্যাপার স্যাপার আছে। যদি আপনার 2.1 ভোল্টেজে না কানেকশন 1.8 দিলে কানেকশন হবে মেগাহার্টজ কমানো বাড়ানো বাস স্পিড। এখন আমরা যেহেতু Jtag প্লাস এই সকেট ইউজ করতে আমরা এই সকেটে দিব 2.8 ভোল্টেজে দিব। আর এটা হচ্ছে রিড সফটওয়্যার পার্টিশন। এটা ক্লিক করা থাকলে সফটওয়্যার পার্টিশনটা দেখতে পারবেন। আর এটা দেখলে গেট ফার্মওয়্যার ভার্সন, মানে আপনাদের এমএমসির ভিতরে কি ভার্সনের ফাইল আছে কোন মডেলের সেটা আপনারা দেখতে পারবেন ফার্মওয়্যার ভার্সনটা। আমরা দুটাই ক্লিক করে দিলাম। আমরা চেক এমএমসি এফএসএ ক্লিক করলাম। দেখতে পারতেছেন অলরেডি ওয়ার্নিং হেলথ রিপোর্ট ইজ ভেরি ব্যাড, এমএলসি এক্সেল ড্যামেজ আর এসএলসি 010 ডিভাইস ঠিক আছে। তা আমাদের এখানে দুইটা পার্টিশনের ভিতরে একটা পার্টিশন ড্যামেজ, বুট পার্টিশনটা ড্যামেজ আছে। তা আমরা বুট পার্টিশনটা কিভাবে রিপেয়ার করা যায় সেটা আজকে দেখব। এটা হচ্ছে সিম্ফনি একটা P6 প্রোর একটি এমএমসি। তো এমএমসিটা 11-12 মিলি কারেন্ট পর্যন্ত টানার পরে এটা আবার পড়ে যায়। তারপরে তখন পাওয়ার সাপ্লাই কানেকশন করা ছিল প্লাস আর মাইনাসে। তখন আমি মাইনাসটারে মাঝখানের বিএসআই আর হচ্ছে গ্রাউন্ড দুইটা একসাথে লাগে, তারপরে প্রেস করলাম। তারপর প্রেস করার পরে দেখলাম যে এটা 11-12তে ওইটা দাঁড়ায় থাকে আর নামে না। তখন আমি চিন্তা করলাম হয়তো এমএমসির প্রবলেম হইতে পারতো। এমএমসিটা খুলে দেখি। তো এমএমসিটা খোলার পরে এই অবস্থা। এখন আমরা এটারে প্রথম অবস্থায় অ্যাডভান্সে যাওয়ার পরে স্মার্ট রিপোর্ট দিব। স্মার্ট রিপোর্টও সেম। এখন আমরা পার্টিশন করব। এমএমসি হার্ডওয়্যার পার্টিশনে যাব। এখানে অলরেডি ক্লিক করা আছে, সবকিছু যেভাবে আছে সেভাবেই থাকবে। শুধু আমরা ফাইনাল রাইটে ক্লিক করব। আমরা যেভাবে যেটা আছে সেভাবেই থাকবে। জিরো সাইজ এভাবেই থাকবে। ড্যামেজ ইয়েস, রিস্ক নিলাম। বলতেছে তুমি কি এই অবস্থায় কাজ করবা? জিরো সাইজ দিস মে ড্যামেজ ইউর এমএমসি, ডু ইউ ওয়ান্ট টু কন্টিনিউ? ইয়েস, আমি ইয়েস দিলাম। এখানে বলছে সাকসেসফুল, আফটার রিকানেক্ট মেক শিওর দ্য সাইজ রোম অন হ্যাজ বিন চেঞ্জ। বলতেছে এটারে এমএমসিটারে খুলে আবার লাগাইতে। তা আমরা সকেটটা খুলে আবার লাগাবো। সকেটটা খুলে লাগানোর পরে আমরা আবার চেক এমএমসি এফএসএ ক্লিক করলাম। যেহেতু এটার ভিতরে পার্টিশনও নাই, এখন ফার্মওয়্যার না, যেহেতু হার্ড ডিস্ক পার্টিশন করলে তো কিছুই থাকে না, তো কিছুই পাবে না। তারপরে ফোর্স করে, যেটা ক্লাস ইউএফআইতে ফোর্সটা করে না, ও দ্রুত সব রেজাল্ট দিয়ে দেয়। যেরকম Z3X বক্সে দ্রুত সব রেজাল্ট দেয়, যেটা এই অক্টোপাস বক্সে দেখবেন যে অনেক সময় ও চেষ্টা করতেই থাকে। একটা ফাইল অনেকক্ষণ পরে ইরোড দেয়, সহজে আর ইরোড দেয় না। অনেকক্ষণ রিপেয়ার করার পরে চেষ্টা না করলো তারপরে এই ফাইল ভিতরে ঢুকাইতে না পারলে ও ইরোড দেয়। তখন আমরা আবার হেলথ রিপোর্টটা দেখি, হেলথ রিপোর্টটা কি অবস্থা আছে। এখন হেলথ রিপোর্ট গুড, নর্মালে আইসা পড়ছে 010, মানে আমাদের এটা পার্টিশন হয়ে গেছে। আমাদের এটা এখনো বুট পার্টিশন এখনো আছে, বুট পার্টিশন ড্যামেজ হয় নাই। এটা 16 GB একটা মেমোরি কার্ড এমএমসি। তো এটা আমরা প্রথমত ইউনিভার্সাল ফ্যাক্টরি ফরম্যাট দিই। ইয়েস দিলাম।
সাকসেসফুল। এখন আমরা এটার আবার আইডেন্টিফাই দিলাম, এটা দুইটা ক্লিক, যেহেতু আমাদের পার্টিশনও নাই ফার্মারও নাই, এই দুটার জন্য টিক মার্ক উঠে আবার চেক দিলাম। চেক মার্ক পর দেওয়ার পরে এখনও কিন্তু পার্টিশন ড্যামেজ হয় নাই। অনেক সময় এরকম হয় যে ফ্যাক্টরি ফরম্যাট ইরেজ দেওয়ার পরও পার্টিশন ড্যামেজ হয় না। তা আমরা এখানে ওয়াল করে ওয়াল রোম অল রাইট অল এমএমসি ক্লিক করে আমরা ইরেজ অল রোম দিব। সাকসেসফুল হয়েছে। এখন আমরা আবার চেক দিই। পার্টিশন কিন্তু ড্যামেজ হইতেছে না। অনেক এমএমসি আছে এরকম যে আপনার এই মানে হার্ডওয়্যার এমএমসি পার্টিশন করতে হলে, যেটা এখানে বলছে ফাইনাল পার্টিশন, এই ফাইনাল রাইটে ক্লিক করলে অনেক সময় দেখা যায় টোটাল হার্ড ডিস্কটা পার্টিশন হয়, বুট পার্টিশন সব ড্যামেজ হয়ে যায়। কিন্তু আবার নর্মাল কিছু এমএমসি সিম্ফনি ওয়ালটনে কিছু এমএমসি থাকে, এই এমএমসিগুলো সাধারণত অনেকগুলোই ড্যামেজ হয় না, কিন্তু সমস্যার কিছু নাই। এটার ভিতরে আপনি রিপ্রোগ্রাম করলে আপনি এটা আবার রান হয়ে যাবে। আমাদের এমএমসিটা ক্লিন আছে এসকে হ্যানিক্সের। তাহলে আমরা কিন্তু ইউএফআই বক্সে একটা জিনিস দেখা যায়, আপনি যখন পার্টিশন করবেন, পার্টিশন করার পরে এখানে কমলা কালার একটা লেখা উঠবে পার্টিশন কমপ্লিট, আর পার্টিশন করার আগে লেখা থাকবে ডিভাইস পার্টিশন পসিবল। কিন্তু এই জিনিসটা আবার এখানে দেখা যায় না। এটা যদি আপনি আবার পার্টিশন করতে যান তখনই বোঝা যায়। এখানে লিখে দিয়েছে দিস অন টাইম প্রোগ্রামেবল, নো চেঞ্জ অ্যালাউ আফটার। এখানে আবার আপনার বুট পার্টিশন 1, বুট পার্টিশন 2 আরপিএমবির সাইজ করা যায়। সাইজ করার পরে এটা তো অটোমেটিকই হয়। তারপর এখান থেকে আপনি বুট 1, বুট 2 আরপিএম এর সাইজ করতে পারবেন। আর এই সেক্টরটা শুধু স্যামসাং এর। আপনি যদি দেখেন এখানে আমি যদি ফ্যাক্টরি রিসেট দিই, ইয়েস দিলাম, দিস অপারেশন ইজ অনলি পারফর্মেড ফর দ্য স্যামসাং এমএমসি, অনলি ফর স্যামসাং এমএমসির জন্য। আর ইউনিভার্সাল ফ্যাক্টরি ফরম্যাট, ইউনিভার্সাল ফ্যাক্টরি হবে ফরম্যাট, ফ্যাক্টরি সেট হবে এবং ফরম্যাট হবে। ফরম্যাট হলে আপনার A to Z ভিতরে যত পার্টিশন যত ফাইল আছে সব ড্যামেজ হয়ে যাবে। ততএব এটা যখনই ইউজ করবেন খুব সাবধানে ইউজ করবেন। তাহলে যেটা আমাদের এখানে বুট পার্টিশন করা আছে, আমাদের এখানে যেহেতু বুট পার্টিশন আমরা দেখতেছি আছে, এক্সিট সিএসডি ইনফরমেশন 48 মানে 48 হচ্ছে আপনার মিডিয়াটেকের। তারপর আপনি ইচ্ছা করলে এখান থেকে বুট পার্টিশন করতে পারবেন। যেহেতু আমরা বুট পার্টিশন 1 দিয়ে দুইটা হয়, যে কোনো 0x48 যদি সরাসরি ক্লিক করে দিই এখানে, তাহলে আপনার হবে মিডিয়াটেক। তারপর আপনি এখান থেকে যদি আপনার এই মিডিয়াটেক 1 দেন,
এখানে মিডিয়া 2 কে দেখেন এখানে লেখাই আছে 4.8 মিডিয়াটেক 1 টা শো করতেছে না এক্সিনোস শো করতেছে না হাই সিলিকন কোয়ালকম শো করতেছে কোয়ালকম 1 শো করছে কোয়ালকম 2 তে শো করছে হাই সিলিকন শো করতেছে না শো করতেছে মিডিয়াটেক 1 এটাও শো করতেছে না এটা 0.8 মিডিয়াটেক শো করতে এটাও একই দুইটাতে একই তাহলে আমরা মিডিয়াটেক 1 টাই করে দিলাম মিডিয়াটেক 1 টাই দিলাম অটোমেটিক এক্সিট সিএসডি রাইট করে ফেললাম আমরা আইডেন্টিফাই দিয়ে দেখি বুট পার্টিশন 48 হ্যাঁ 96 তাহলে আমাদের এটা প্রস্তুত হয়ে গেছে এখন আমরা এটা ফার্মার রাইট করলে হয়ে যাবে আশা করি একটা এমএমসির হেলথ রিপোর্ট খারাপ থাকলে জেটাক প্লাসে কিভাবে এইটার হেলথ রিপোর্টটা রিপেয়ার করতে পারবেন সেই ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম যারা নতুন তাদের উপকার আসবে যারা সিনিয়র যারা কাজকর্ম ভালো পারেন তাদের তো আর দরকার হবে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু